কবিতা কলেজের বারান্দায়, কবি শফিল মোহাম্মদ। আকাশটা মেঘাচ্ছন্ন, চারিদিকে হামাগুড়ি বৃষ্টি, কলেজের বারান্দায় হঠাৎ পড়ল দৃষ্টি। হরিণীর মতো চোখ, হাতে রেশমি চুড়ি আর কানে ঝুমকা দোল, শীতল বাতাসে উড়ছে তাহার এলোমেলো চুল। দেখে যেন মনে হয় সে তো আমার অনেক দিনের চেনা, একদিনের নয়। আমার মনের গহীনে রোজ স্বপ্নে যে উকি মারে সে তো সেই, হ্যাঁ সত্যি বলছি সেই, সে ছাড়া আর কেহ নয়। অন্তরে মোর ঘণ্টা বাজিল তাহাকে দেখিয়া, আরেকটা নজর দেখিবার লাগি থাকিলাম দাঁড়াইয়া। টিকটিকি আর চামচিকারা দেখছে লুকিয়ে, রমণীতর রূপের ঝলক পড়ছে ছুঁয়ে ছুঁয়ে। কেশ ঢাকো আঁচল দিয়ে, আঁখি কালো গ্লাসে, আস্তে আস্তে কোয়ো কথা যখন থাকো ক্লাসে। না তর আর সইল না, ইচ্ছা করল কথা বলতে, তবে ভয়ও ছিল মনে, যদি সে না করে উড়াল দেয় অচিন কোনো জঙ্গলে। সব লাজ লজ্জা ভয়ভীতির মাথা খেয়ে, মুখে এক ঝলক হাসি নিয়ে বলিয়া উঠিলাম, ওগো মায়াবিনী গ্রহণ করো, যদি গ্রহণ করো আমার প্রেম নিবেদন, ধন্য আমি, ওগো ধন্য আমি, ধন্য আমার এই জীবন।